অনেক অনেক দূরে নীল কাঁচের মতো স্বচ্ছ এক সমুদ্র ছিল। সেই সমুদ্রের নিচে ছিল ঝলমলে প্রবাল দিয়ে বানানো এক রাজ্য, নীল তারা নগরী। সেখানে থাকত এক কৌতূহলী জলপরী, নাম তার লীরা। লীরার চুল ছিল সমুদ্র শৈবালের মতো লম্বা, আর লেজটা রোদ পড়লে রং বদলাত, কখনো নীল, কখনো বেগুনি, কখনো রূপালী। কিন্তু অন্য জলপরীদের মতো শুধু গান গাওয়া বা মুক্তা জড়ো করা তার পছন্দ ছিল না। সে সব সময় ভাবত, পানির ওপরের যে দুনিয়া, সেটা কেমন। ঝড়ের রাত। একদিন ভীষণ ঝড় উঠল। ঢেউ এত উঁচু হচ্ছিল যেন আকাশ ছুঁতে চায়। লীরা তখন ওপরের দিকেই ঘুরছিল। হঠাৎ সে দেখল একটা বড় জাহাজ ভেঙে যাচ্ছে। মানুষদের সে আগে দূর থেকে দেখেছে, কিন্তু এত কাছে কখনো নয়। ঢেউয়ের মাঝে কেউ একজন পানিতে পড়ে গেল। লীরা এক মুহূর্তও দেরি করল না। সে সাঁতরে গিয়ে দেখল একজন তরুণ ছেলে, অচেতন, তার গায়ে রাজকীয় পোশাকের ছাপ। লীরা তাকে টেনে নিয়ে গেল এক নির্জন বালুকা বেলায়। রাজপুত্রের জাগরণ। সকালে ছেলেটার জ্ঞান ফিরল। সে চারদিকে তাকিয়ে অবাক। আমি বেঁচে আছি? দূরে পাথরের আড়ালে লীরা লুকিয়েছিল। মানুষের সামনে যেতে তার ভয় লাগছিল। ছেলেটা ধীরে ধীরে উঠে বলল, কে আমাকে বাঁচালো? তার নাম ছিল রাজপুত্র আরিন। তার রাজ্য ছিল সমুদ্রের ওপারের দ্বীপে। লীরা সাহস করে একটু কাছে এলো। ঢেউ তার লেজ ঢেকে রাখছিল। আরিন প্রথমে চমকে গেল, কিন্তু তার চোখে ভয় না, অবাক আর মুগ্ধতা। তুমি সমুদ্রের পরী? লীরা মাথা নাড়ল। বন্ধুত্বের শুরু। প্রতিদিন ভোরে লীরা সেই তীরে আসত। আরিন তাকে ওপরের পৃথিবীর গল্প বলত। আকাশে উড়ন্ত পাখি, বৃষ্টির গন্ধ, আগুনের উষ্ণতা। লীরা বলত গভীর সমুদ্রের গল্প, জলজলে মাছ, অন্ধকার গুহা, গান গাওয়া তিমি। দুজনেই বুঝল তাদের দুনিয়া আলাদা, কিন্তু কৌতূহল এক। কঠিন সিদ্ধান্ত। একদিন সমুদ্রের রানী লীরাকে বললেন, মানুষের জগতে বেশি জড়িও না, তাদের সময় কম, জীবন ভঙ্গুর। ওদিকে আরিনের সৈন্যরা তাকে খুঁজে পেয়ে রাজ্যে ফিরিয়ে নিতে এলো। বিদায়ের সময় আরিন বলল, আমি কি আবার তোমাকে দেখব? লীরা তার মুক্তার মালা খুলে আরিনের হাতে দিল। যখনই সমুদ্রের ধারে এসে এটা হাতে ধরবে, আমি বুঝব শেষ নয়, শুরু। আরিন রাজ্যে ফিরে গেল, কিন্তু বদলে গেল তার মন। সে সমুদ্র রক্ষা করার আইন বানালো। কেউ যেন পানি নোংরা না করে, মাছ অকারণে না ধরে। বছরে একদিন পূর্ণিমার রাতে সে সমুদ্র তীরে আসে। ঢেউয়ের ফাঁক থেকে রূপালী লেজ ঝলকায়। দুজনের জগৎ আলাদা, কিন্তু তাদের বন্ধুত্ব সমুদ্রের মতোই গভীর।